সাগর আমায় ডাক দিয়েছে, মন নদীতে ছুটেছে ওই। পাহাড় ভেঙে জাহাজ ভাসিয়ে মরুর বুকে এসেছি ওই। এমনই একটা সাগর হচ্ছে আরব সাগর বা সিন্ধু সাগর। আর তার মধ্যে কাতার পারস্য হচ্ছে উপসাগরের একটি দেশ। এটি আরব উপদ্বীপের পূর্ব উপকূল থেকে উত্তর দিকে প্রসারিত কাতার উপদ্বীপ অবস্থিত। এর মধ্যে কাতারের প্রাণকেন্দ্র হচ্ছে দুইটি, উপসাগর ও লোহিত সাগর। কাতারের দক্ষিণে সৌদি আরব এবং পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন অবস্থিত। আরব উপদ্বীপের মতো কাতারও একটি উত্তপ্ত ও শুষ্ক মরু এলাকা। এখানে ভূপৃষ্ঠ কোনো জলাশয় নেই এবং পানি ও উদ্ভিদের সংখ্যা যৎসামান্য। কাতারের বেশিরভাগ লোক শহরের রাজধানী দোহাতে বাস করে। দেশটিতে খনিজ তেল ও প্রাকৃতিক সম্পদের কারণে দেশটির অর্থনীতি অত্যন্ত সমৃদ্ধ। ভ্রমণ কার না ভালো লাগে, আর সেটা যদি সাগর হয় তাহলে তো আর কথাই নাই। কাতার উপসাগর অত্যাচার্য ও নির্জন এই সমুদ্র সৈকতে একটি আরামদায়ক ভ্রমণের জন্য আদর্শ জায়গা। দোহা থেকে ৯১ কিলোমিটার উত্তরে অবস্থিত এই সাদা বালির প্রশস্ত সৈকত দর্শনার্থীদের কাছে নীল প্রাণী এবং হাজারো রঙিন ঝিনুকের উপকূল রেখা উপভোগ করা যায়। তবে আশেপাশে কোনো খাবারের দোকান না থাকায় এখানে আসার সময় ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসতে হয়। এই সাগরের হক্সবিল কচ্ছপগুলো এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে সমুদ্র সৈকতে ডিম পাড়ে, তাই এই মাসগুলোতে এই সৈকতে দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। সাইক্লিস্টদের জন্য প্রিয় জায়গা হতে পারে এই সমুদ্র তীরবর্তী স্থানটি। ১৯৭০ দশকের শেষ এবং ১৯৮০ দশকের শুরুতে দোহার উপকূলকে নতুন করে তৈরি করা হয়েছিল। এখান থেকে দিনের বেলায় দোহা উপসাগরের স্বর্গীয় রং, সন্ধ্যার চমৎকার সূর্যাস্ত আর রাতের শান্ত পানিতে আলোকিত শহরের প্রতিফলন থেকে চোখ ফেরানো যায় না। এই সাগরটি প্রায় ৪ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি পশ্চিম দোহার উপসাগরের উপরের থেকে ৩৫০ মিটার দূরে অবস্থিত। ১৯০০ শতকের শেষ ভাগ থেকে আল থানি গোত্রের লোকেরা কাতার অঞ্চলটিকে একটি আমিরাত হিসাবে শাসন করে আসছে। ২০ শতাব্দীর শুরুর দিকে দেশটি ব্রিটিশ শাসনের অধীনে ছিল। ১৯৭১ সালে কাতার পূর্ণ স্বাধীনতা লাভ করে। কাতার ২০ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত এটি একটি তুলনামূলকভাবে দরিদ্র দেশ ছিল। ওই সময় দেশটিতে পেট্রোলিয়ামের মজুদ আবিষ্কৃত হয় এবং এইগুলো উত্তোলন শুরু হয়। বর্তমানে কাতার দেশে সৌন্দর্যের দিক থেকে সমুদ্র সৈকত অন্যতম, আর এই কাতারের মাথাপিছু আয়ের হিসেব বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি।
ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন।